শ্রাবণ প্রায় শেষের পথে, তখন বর্ষা বিলম্বিত হলেও ঝিরি ঝিরি ভুবন ডাঙা সেদিন মনে পড়ে বন্যা তোমার, কাঁঠাল চাপা ভিজিয়েছিল বৃষ্টি দানা। আমরা হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম উত্তরায়ণে, সেই খিলান, সেই দালান, সেই রীতি, সেই সংস্কৃতি তৈরি করেছেন ওই একজনই। মনে পড়ছে অপু, সব মনে পড়ছে। দূর থেকে ভেসে আসছিল ব্রাহ্ম সঙ্গীত, উপাসনা গৃহের সামনে আমরা মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়েছিলাম দুজনে। রংকূপে রিন রিন করছিল পিয়ানোর রিড, সোম সোম পড়ছিল আমাদের হৃদস্পন্দনে, আর চোখে নেমে আসছিল ঝুপ সন্ধ্যা, আর বাতাসে বইছিল মঙ্গল বারতা। ফুরাই বেলা, ফুরাই খেলা, সন্ধ্যা হয়ে আসে, কাঁদে তখন আকুল মন, কাঁপে তোর আশি, কি হবে গতি বিশ্বপতি, শান্তি কোথা আছে, তোমার দাম আশা পুরা ঈশু কাছে, তোমার দাম আশা পুরা তুমি ঈশু কাছে, তোমার দাম আশা পুরা ঈশু কাছে। অপু ছাড়ো, এখানে অসভ্যতামো করো না, ঠাকুর পাপ দেবেন। এই বাতাসে ভালোবাসায় কোনো পাপ নেই বন্যা, যে নদীর জলে চাওয়া পাওয়া নেই তার মাধো নেই, সে তো পার ভাঙবেনি তাই না? ও যে পাখিরা ঘরে ফিরছে বাতাসের দিকে মুখ করে, অথচ নিজেরই মুখচ্ছবি থেকে দূরে, পাশে ঝিঁঝির বিলাপে কাতর শালবন, আমাদের খোঁজ জানে শুধু ওরা আর এই ঘোর শ্রাবণ। চলো না বন্যা, ওই পুকুরের ধারে আমরা দুহাত মিলে পান গৌরী হয়ে বসে থাকি একান্তে। দেখো দেখো, আমাদের করতলে নিঃশব্দে ঝরিয়ে নেবে জল। ভাগ্যে আমি পথ হারালেম কাজের পথে, নইলে অভাগীদের দেখা ঘটত না তো কোনো মতে। এই কটা মোর ছিল বাসা, এইখানে মোর যাওয়া আসা, সূর্য আজি অস্তে মিলায় ওই রাঙা পর্বতে, প্রতিদিনের ভার বয়ে যায় এই কাজেরই পথে। বন্যা বা, খেয়াল করেছ রবীন্দ্রনাথ কত যত্ন করে মিষ্টি করে এই অতিরিক্ত ভার বাওয়ার কথা বললেন? খুব মনে পড়ছে এই অস্তরাগের সেই গানটা, মধুর তোমার শেষ যে না পাই, প্রহর হলো শেষ। আচ্ছা বন্যা, সত্যি কি প্রহর শেষ হলো? সত্যি কি শেষ হয় প্রহর? তবে তবে বারবার কেন কানে বাজে, নয়নও ছেড়ে গেলে চলে, তবু হারায় না তো তোমার পাওয়া ঈশু স্বপ্ন মাঝে। গানে কবিতায় বারবার রবীন্দ্রনাথ আঘাত জয় করতে চেয়েছেন, তাই তো রক্তকরবীতে নিয়ে আসেন পাগলকে। সে পাগল গান গায়, সে পাগল ভালোবাসে, সে পাগল শিল্পী। বাইরে থেকে দেখে কেউ কেউ হয়তো বা বিদ্রুপ করে, সে করুক কি, সেই পাগলেই তো রবীন্দ্রনাথ আছেন। গুরুদেব কি বলেছেন জানো? বলেছেন,
ওরে তুই যে পাগল সেটা তুই জানিয়ে দিবি নন্দিনীকে, তারপর বলবি আমি তোকে পাগলের মতো ভালোবাসি, ব্যাস। কি হলো, অমন হা করে তাকিয়ে আছো যে বড়, কি হলো? অবশেষে আপনি আঁকে ছেড়ে তুমি এলে। কেউ দেখে ফেলবে, প্লিজ অপু গল্প করো না। রাতে এখন আর ঘুম আসে না জানো বন্যা, খালি ভাবি কখন ভোর হবে আর কখন তুমি ডাকবে। তুমি ডাকার আগে যেন কোকিলকে ও কাক মনে হয়। বিশু পাগলারও কি এমন হতো বন্যা? জানি না, বলতে পারবো না। এই নাও পড়ো, এই যে বা বড় বড় চোখ করে তাকালাম তোমার চোখে, আমার চোখে পড়ে নাও। হয় হয় এমনই হয়, ধীরে ধীরে সব কেটে যাবে মশাই। আকাশের গায়ে রামধনু থাকে কতক্ষণ বলো? থাকে, সব রামধনুরা গ্যালাক্সিতে থাকে বন্যা। তবে তার জন্য আরো মহাশূন্যে পাড়ি দিতে হবে পথ। আজও যে কেউ কেউ পাগল থাকতে সাহস পায় সে তো রবীন্দ্রনাথের জন্যই। আজীবন যিনি জীবনের তারুণ্যের সৌন্দর্যের পূজারি, যৌবনের ললাটে পড়িয়েছেন জয়টিকা, নন্দিনীর মুখ দিয়ে তিনি তো বলেন, রাজা আজ তোমার বিরুদ্ধে আমার লড়াই। এই অসম লড়াইয়ে কিন্তু জয় হয় সত্য, যৌবন আর প্রেম। তোমায় আমি প্রেমিক জানি, তুমি আমার মন ভেঙেছ, ভাঙতে ভাঙতে তুমি ও মাঝি জলোচ্ছ্বাসে ভেসে গেছ। ডুব সাঁতারে কুল পাবে না জানতে তবু পাগল পারা, ঘূর্ণি স্রোতে ভাসিয়ে দিয়ে মাতিয়ে রাখো সন্ধ্যা তারা। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এটা তো রবি ঠাকুরের নয়। কেন, বন্যা লিখতে পারে না বুঝি? অপু আজ বৈশাখের ২৫, জানতে চাও কি এনেছি? এনেছি আমাকে লেখা তোমার সমস্ত চিঠি, তোমায় নতুন করে পড়বো আমি অপু। দেখো আকাশে রামধনু, এই খোয়াইয়ের পাড় আর সোনাঝুরি এখন শুধুই আমাদের। এসো দুহাতের ডানা মেলে দিয়ে চিৎকার করে বলি দুজনে, আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালে হৃদয় উৎসবতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর নাচে। পুরাতন প্রেম নিত্য নূতন সাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে।